ओम नमः भगवते वासुदेवाय नमः। ओम नमः भगवते वासुदेवाय नमः। ओम नमः भगवते वासुदेवाय नमः। नमस्कार, एक्सप्रेस न्यूज़ स्पिरिचुअल एक्सप्रेस विभाग के सकल भक्तबृंद के स्वागत जानाई। अपनारा इतिमध्ये जेनेछेन जे अनुष्ठानेर मध्य दिए आमरा मूलत आध्यात्मिकता विषयगुलो आलोचना करी। आमरा विगत पर्वगुलिते भागवत के सामने रेखे अनेक धर्मीय अनुष्ठानेर आध्यात्मिक तात्पर्य व्याख्या करेछि। आमादेर प्रवचक अत्यंत सुंदरभावे व्याख्या करेछेन। रथयात्रा, झूलन यात्रा, मीरार कथा, जन्माष्टमी, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে এদের যে ধর্মীয় আমাদের যে আধ্যাত্মিকতা তাৎপর্য, ধর্মীয় অনুষ্ঠানগুলির যে আধ্যাত্মিক তাৎপর্য, সেগুলো নিয়ে আমাদের পাঠচক্র আলোচিত হয়েছে। পাঠচক্রের প্রবচক শ্রীমদ জসমের সিং বিষয়গুলিকে অত্যন্ত সহজ সরল প্রাঞ্জল ভাষায় আপনাদের সামনে উপস্থাপিত করেছেন। রক্তবৃন্দ, আশা করি আপনারা আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ হয়েছেন এবং আমরাও প্রতিনিয়ত সমৃদ্ধ হচ্ছি। এই আজ যেমন রাধা অষ্টমী, তাই খুব স্বাভাবিকভাবে রাধা তত্ত্বের কথা এসে পড়ে। অনেকে বলে থাকেন সৃষ্টি ও স্রষ্টার মিলনই হল রাধা তত্ত্বের সর্বোচ্চ পর্যায়ে। রাধাকৃষ্ণের তত্ত্বের অনেক বিভ্রান্তিমূলক ব্যাখ্যাও আছে। আমরা জানি রাধাকৃষ্ণের প্রেম সম্পর্কে নানা রকম কুৎসা রটনা রটিয়ে থাকেন অনেক শাস্ত্র না জানা ব্যক্তিবর্গ। রাধার সঙ্গে কৃষ্ণের যে মিলন, তা আসলে সীমার সঙ্গে অসীমের যে মিলন। এবং আমরা জানি যে আত্মার সঙ্গে যে পরমাত্মার মিলন, সেটাও আমরা রাধাকৃষ্ণের মিলনের মধ্য দিয়ে প্রস্ফুটিত হয়। এই মিলন ইন্দ্রিয়জনিত মিলন নয়, এই মিলন কামনা বাসনা মিলন নয়। যাই হোক, আমাদের আজকের পাঠচক্রে প্রথম পর্যায়ে আমরা রাধা তত্ত্বের কথা আলোচনা করব। এবং আমি আগে বলেছি যে আমাদের এই পাঠচক্রের প্রধান প্রবচক শ্রীমদ জসমের সিং মহাশয়, উনি এই রাধা তত্ত্বের বিষয়ে আলোকপাত করবেন, আধ্যাত্মিকতা তাৎপর্য এই বিষয়গুলিকে আলোকপাত করবেন, আমরা শ্রবণ করব। আর অনুষ্ঠান থেকে যন্ত্র এবং কণ্ঠসঙ্গীতের সহযোগে প্রাণবন্ত এবং মধুময় করে তোলার জন্য যে সমস্ত আমাদের আনুষঙ্গিক এই আমাদের পাঠচক্রে অংশ অনুপস্থিত আছেন, আসুন তাদের সঙ্গে একটু পরিচয় করে দিই। ভজন ও ভক্তিগীতি পরিবেশন করবেন সুধাকণ্ঠী শ্রীমতী মহা মুখার্জি। কিবোর্ডে আছেন বিশিষ্ট যন্ত্রসঙ্গীত শিল্পী শ্রী শম্ভু দাস। অক্টোবরে আছেন শ্রী নরেশ দাস। খোলে সঙ্গত করবেন বিশিষ্ট খোল বাদক সাগর দাস। আর আমি এই অনুষ্ঠানটি অভিজিৎ ব্যানার্জি পরিচালনার কাজ করব। তাই আসুন প্রথমেই আমরা একটি ভক্তিগীতির মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানের মূল পর্বে চলে যাই। এবং আগে বলেছি যে আজকে আমাদের আলোচনার বিষয় রাধা তত্ত্ব, তাই রাধা তত্ত্বের প্রতি আলোচনা শুরু হবে। তার আগে আমরা একটা ভক্তিগীতি শুনে নেব পরিবেশন। श्याम राधे कोई ना कहता, कहते राधे श्याम राधे कोई ना कहता, कहते राधे श्याम। जन्म जन्म के भाग जगा दे एक राधा खाना, राधा के बिना श्याम आधा, राधा के बिना श्याम आधा, कहते राधे श्याम। जन्म जन्म के भाग जगा दे एक राधा खाना,
राधा के बिना श्याम आधा कहते राधे श्याम। जन्म जन्म के भाग जगा दे एक राधा का नाम। बोलो राधे बोलो राधे बोलो राधे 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 राधे। राधा के बिना श्याम आधा बचपन ज्योति। चंदा बिना चांदनी कैसी, सूरज बिना धूप ना होती। व्यर्थ पड़ा माला बिन मोती, व्यर्थ रही दीपक बिन ज्योति। चंदा बिना चांदनी कैसी, सूरज बिना धूप ना होती। राधा के कहाँ है पूरा लटनाग का काम। बोलो राधे बोलो राधे बोलो राधे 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 राधे। साथ है जैसे जल की धारा, साथ है जैसे नदी किनारा, साथ है जैसे नील गगन की, सूरज चंदा तारा तारा। साथ है जैसे जल की धारा, साथ है जैसे नदी किनारा, साथ है जैसे नील गगन की, सूरज चंदा तारा तारा। बसे उनकी बिना अधूरा मन दिन ना बंधा। बोलो राधे बोलो राधे बोलो राधे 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 राधे। को जिसने बुलाया उसने अपना जन्म गवाया। धन हुई वो मान्य जिसने राधे श्याम नाम है गाया। श्री राधा को जिसने बुलाया उसने अपना जन्म गवाया। धन हुई वो मान्य जिसने राधे श्याम नाम है गाया। उनका सुमिरन कर बिना कब मिलता है विश्राम। बोलो राधे बोलो राधे बोलो राधे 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 राधे। राधा के बिना श्याम आधा कहते राधे श्याम। जन्म जन्म के भाग जगा दे एक राधा का नाम। राधा के बिना श्याम आधा कहते राधे श्याम। जन्म जन्म के भाग जगा दे एक राधा का नाम। बोलो राधे बोलो राधे बोलो राधे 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 राधे। बोलो राधे बोलो राधे बोलो राधे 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 राधे। बोलो राधे बोलो राधे बोलो राधे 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 राधे। हमरा आजकल राधाअष्टमी उपलक्षे जो राधा तत्व आलोचना से आलोचना मूल पर्व चले एक खूब सुंदर एक भक्ति गीति सुनलाम। भक्ति गीति के सामने रेखे आलोचना शुरू करब। आलोचना शुरू कर पाठचक्र प्रवचक श्रीमद जस्पर सिंह महाशय। वंदे श्री गुरु श्री जुत पद कमल श्री गुरु वैष्णवांश श्री रूपं सग्रजात सहगण रघुनाथ सावधूतम पुरीजन सहित कृष्ण चैतन्य देव श्री राधा कृष्ण पादान सहगण ललिता श्री विशाखा नित्यांश अज्ञानतिमिरांधस्य ज्ञानांजन शलाकाय चक्षुरोन्मीलितं येन तस्मै श्री गुरवे नमो। नमो विष्णुपादाय कृष्ण प्रेष्ठाय भूतले श्रीमद श्रीमद्भक्ति वेदांत स्वामी नीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पश्चात देश तारिणी। वंशाकल्पतरुभ्य कृपा सिंधुभ्यव पतिदना पवनेभ्यो वैष्णवेभ्यो नमो नमो। वृंदा वै तुलसी देव्यो प्रिया वै केशवश्च कृष्ण भक्ति प्रदे देवी सत्यवत्तोय नमो नमो। नमो महावदन्नाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नम्ने गौरतीशे नमो।
हे कृष्ण करुणा सिंधु दीन बंधु जगतपति गोपेश गोपिका कांत राधा कांत नमस्तुते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानु सुते देवी पुनमामि हरिप्रिय। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्त वृंद। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। सुधि भक्तवृंद शत्रुवृंद शुभ राधाष्टमी उपलक्षे अपन सकल के अपन चरणे कोटि धन्यवाद जानिए हमारा राधा तत्व सम्बन्धे आलोचना। देख राधा तत्व स्वयं भगवान पार पानी राधात्व करते तो जीव कौन छाड़ हमी की राधात्व करब। तो जेहेतु आज राधाष्टमी से अपनारा करुणा करबें जदि भूल त्रुटि है अपनारा क्षमा कर। देख राधा राधा तत्व बोलवार आगे हाँ एक श्रीकृष्ण सम्बन्धे बोलते हैं। बोलिए ब्रह्म विवर्त पुराणे श्रीकृष्ण सम्बन्धे बोल जे श्रीकृष्ण के सच्चिदानंद विग्रह अनादिर ईश्वर परम कृष्ण सच्चिदानंद विग्रह अनादिर आदि गोविंद सर्वकारण कारण ईश्वर परम कृष्ण सच्चित आनंद विग्रह अनादिर आदिर गोविंद सर्वकारण कारण। तो वनर विग्रह की हमें मलमूत्र नय वनारे सच्चित आनंद विग्रह से ही कृष्ण ही मुझे कि बोलचेन मुझे एक हे राम नाम अपेक्षा श्रेष्ठ हे कृष्ण नाम और कृष्ण नाम श्रेष्ठ हे राधा नाम। राधा कृष्ण एक आत्मा दुई देह धरी अनन्य विलास रस आस्वादन करी। कृष्ण युद्ध करवार इच्छा हो तक जुजुत्सा तरपर कृष्ण रमन करवार इच्छा हलो से हलो रीणांसा। रीणांसा तो रमन तो एकजन है ना दूजन चाहिए से जने सब नेब रेमे तस्मात् न रमति एकते तस्मात् न रमति एकते तक स्वद्वितीय इच्छा द्वितीय इच्छा करलें तक श्री राधा के बाम दिक्कत बाम सम्भूता राधा। किंतु राधा हे कृष्ण पुरुष रूप माने स्त्री रूप हे राधा और कृष्ण पुरुष रूप हे कृष्ण दुई एक आत्मा दुई देहधरी अनन्य विलास अनन्य विलास। राधा कृष्ण ईश्वर सदा एक ही स्वरूप लीलारस आस्वादी धरे दुई रूप एकटाई आत्मा जार जन्य राधा जेटा सुनलाम जे राधा के बिना श्याम आधा श्याम के बिना राधा आधा सत्य तई। राधा कृष्ण बनाना कि रयाकार धयाकार कयरी बुद्धन सहक राधा कृष्ण रटा के बार कर दें देख रटा बार कर दी आधा आ थे खाली आधा कृष्ण से ही र के बार कर दी तर आधा कृष्ण हो जाए। जार जन शास्त्र तो बोल हर तनौ राधा और राधिकार तनौ हरि मैंने हर हर तनु हे राधा और राधिकार तनु हे हरि। कार चैतन्य चैतन्य कृष्णदास कविरज बोले राधा पूर्ण शक्ति कृष्ण पूर्ण शक्तिमान दुई वस्तु भेद नाई शास्त्रे प्रमाण। राधा हच्छेन पूर्ण शक्ति और कृष्ण हच्छे शक्तिमान दुई वस्तु भेद नाई शास्त्रे प्रमाण। ताहले हलन केन रमन करवार जन्य तिनि हलेन जार जन्य भगवान श्रीकृष्ण सच्चिदानंद विग्रह सबार ही उपरे आछेन। ताके जिज्ञेस करलो तुमि जदि भगवान ताहले एकटा कथा बोलो तुमि केन तोमार श्रेष्ठ तो केउ नेइ ना जे हाँ आमार श्रेष्ठ हबे केउ नेइ। सप्तम आमादेर गीताय सप्तम अध्याय सप्तम श्लोक हच्छे मत्त परतरं नान्यत् किंचित् धनंजय मयि सर्वगुणा एव विधि निवर्तते माने आमार चेये श्रेष्ठ भवे आर केउ नेइ ए कथा सत्य बोली जानिओ सदाई। आमार चेये भवे श्रेष्ठ आर केउ नेइ ए कथा जानिओ सत्य बोले सदाई सदाई जानबे एटाई सत्य। मई बोलते आमाते मणि जब प्रक्त थाके माने सूत्रे गाथा मणि सब आमाते ही रय सूत्रे गाथा मणि सब आमाते ही रय और आमाते गाथा ये विश्वमय आमा छाड़ा क्यों नहीं। ताहले तुम जो एत उचु स्थान बस आम राधार कैन राधा के कैन राधा करो बोचे देखो हमी राधा के भजी राधा आमा के भजे तब ही सब पूर्ण हो
সেই রাধাকেই আমরা আজকে আজ স্মরণ করছি। তো রাধাকে কীভাবে স্মরণ করা যায়, বলছে রাধাকে স্মরণ করবার একটাই, হৃদয়ে ধরিব তোমার কমল চরণ, নয়নে হেরিব তোমার চাঁদ বদন। হৃদয়ে ধরিব তোমার কমল চরণ, নয়নে হেরিব তোমার চাঁদ বদন। আর আর কী করবে, বলছে এই মতো ছাড়িব মোর প্রাণ, আমি এই মতো ছাড়ব তোমার প্রাণ, আর জীবায় উচ্চারিব শ্রী রাধা নাম। বলছে রাধা নাম করলে কি হবে, বলছে রাধা নাম হচ্ছে কৃষ্ণ নাম অপেক্ষা শ্রেষ্ঠ। কৃষ্ণ নিজে বলেছেন, উঠিতে কিশোরী বসিতে কিশোরী, কিশোরী গলার হার, কিশোরী পূজন কিশোরী ভজন, কিশোরী চনার চরণ সার, কিশোরী চরণ, তুমি রাধাকে ধরি চরণ ধরো তবে তুমি আমাকে পাবে, তাছাড়া আমাকে পাবে না। বলছে তার কীভাবে ধরতে হবে, বলছে শাস্ত্র বলছেন যে রাধার চরণ রাধার পাদরেণু বিলুণ্ঠন, বিলুণ্ঠন মানে রাধিকার চরণেরু বিলুণ্ঠন, মানে রাধিকার চরণেণুতে লোটপোট খেতে হবে তবে তুমি থেকে আমাকে পাবে। কারণ ভগবানকে পাওয়া যায় প্রেম বা ভালোবাসায়, পাওয়ার উপায় কিন্তু একটাই, বলছে প্রেম কিংবা ভালোবাসা, বলছে একটাই উক্তি, বলছে দেয়ার ইজ সুপ্রিম মেল ইন দ্য ওয়ার্ল্ড। একটা বলেছেন কার্নিভাল নিউম্যান বলেছেন, দেয়ার ইজ ওয়ান সুপ্রিম মেল ইন দ্য ওয়ার্ল্ড, অল অফ আস টু বি রিগার্ডেড অ্যাজ ওমেন, অল অফ আস টু বি রিগার্ডেড অ্যাজ ওমেন। বলছে আর শ্রী সুনিক আরও উক্তি করেছেন, তিনি বলেছেন দি ডেস্টিনি অফ এ ম্যান ইজ টু বিকাম ওমেন, দি ডেস্টিনি অফ এ ম্যান ইজ টু বিকাম ওমেন, মানে পুরুষের পরিণতি হচ্ছে নারী রূপ লাভ, পুরুষের পরিণতি এটা নারী রূপ লাভ। কারণ পুরুষ হচ্ছে নারীর অবিকশিত শরীর, নারীর অবিকশিত শরীর হচ্ছে পুরুষ। কেন, বলছে ভগবানের যে ভগবানকে পাওয়া যাবে শ্রেষ্ঠতম উপায় হলো প্রেম বা ভালোবাসা। সেই প্রেমের আধারকে অবিকৃত নারীর হৃদয় হচ্ছে সেই প্রেমের আধার আর প্রেমের উৎস, অবিকৃত নারীর হৃদয় হচ্ছে প্রেমের আধার আর প্রেমের উৎস। কারণ নারীর হৃদয়ে অকৈত ভাব নিষ্কাম ভাব প্রেমের রস নারীর হৃদয়ে পরিলক্ষিত হয়, পুরুষের হৃদয়ে পরিলক্ষিত হয় না, যার জন্যে নারীরূপ লাভই আমাদের আমাদের কাম্য। কারণ ভগবানকে যদি পেতে হয় প্রেম আর ভালোবাসা ছাড়া ভগবানকে পাবে না, যার জন্যে নারীদের মধ্যে এই জিনিসটা আমাদের পরিলক্ষিত হয় যে আমাদের ভগবানকে প্রেম আর ভালোবাসা দ্বারা পেতে হবে। সেই ভালোবাসাই উচ্চৈশ্বরে আমাদেরকে শিখিয়েছেন শ্রী রাধা রানী, যে বলেছেন কীভাবে শিখিয়েছেন, সেই তিনি গৌররূপে এসে রাধার ভাব কান্তি ধরি তিনি গৌররূপে এসে সেই প্রেম অকাতরে বলিয়েছেন। কেন বলিয়েছেন, বুঝে জীবের যে শ্রেষ্ঠ, যে শ্রেষ্ঠ সম্পদ যাকে ভালোবাসা যায় তার নিজের শ্রেষ্ঠ সম্পদে নিজে অকাতরে বিলিয়ে দেয়। তো গৌর তাই করেছেন, শ্রেষ্ঠ সম্পদ অকাতরে আমাদেরকে বিলিয়েছেন। শ্রেষ্ঠ সম্পদটা হয়েছে রাধিকা, রাধিকা বলি ভূমে যায় গড়াগড়ি, রাধিকা রাধিকা বলি ভূমে যায় গড়াগড়ি, রাধা নাম জীবেরে জপসা জীবেরে শেখায়, সংকীর্তন মাঝে গোড়া প্রেম বসে হইয়া বিভোরা, রাধা নাম জপয়ে সদায় সদায় রাধা নাম বলছেন। বলছে রা রা বলিতে হবে পূর্ণিত কলেবর, ধা বলিতে বহে নয়নের জল, ধারা ধরণী সঘরে বই যায় পুলকে পুরিল তনু জপে নাম তায়। রা রা আর ধা, রা ধাতু থেকে রাধা, রা রা শব্দটা মানে ধা শব্দটা মানে, বলছে রা কহি ধা পহু আগম নিগরে না যায় আর ধারা বই বহে লোর, বলছে তারা তখন আর হা ধা বলতে পারছি না, তখন রা বলে আর পাচ্ছি না ধা বলতে, তখন নয়ন থেকে অহরে ধারা জলের ধারা অশ্রু ধারা ধরে পড়ছে। তো সেই রাধাকে আমরা আস্বাদন করলে তবেই, সেই রাধা নাম আস্বাদন করলে তবে ভগবান পাওয়া যায়। ভগবানও নিজেই বলেছে শ্রীকৃষ্ণ, রাধা দাস্য বিনা তুমি আমার আমারে পাবে না, আমাদের জীবের পরম চরম পরিণতি তাকে কী করে পাওয়া যায়, ভগবানকে কী করে পাওয়া যায়, সেইটা আমাদের শিখতে হলে আমাদেরকে প্রেমটা শিখতে হবে। সেই প্রেমটা কীরূপ হওয়া উচিত, বলছে সেই প্রেমটা হওয়া একরকম একমাত্র হচ্ছে যে রাধিকার চরণ রেণু, বলছে ভালোবাসি বলে ভালোবাসি নে, ভালোবাসা বই কিছু জানি নে, এই ভালোবাসা এই ভালোবাসতে হবে যে আমরা কিছু জানি নে, তোমাকে আজ্ঞাবাহ করবো না, তোমাকে অর্ডার সাপ্লাই করবো না, হে রাধে করুণা করো এই আমাদের এই চাওয়াটা মিটিয়ে দিতে, এই আমাদের এই চাওয়া, এই চাওয়াটাই হচ্ছে তাৎক্ষণিক অবস্থা। ওই ধর্ম অর্থ ধর্ম কাম মোক্ষ এগুলো হচ্ছে মনের তাৎক্ষণিক অবস্থা, পুণ্য দয়া
এগুলো হচ্ছে মনের তাৎক্ষণিক অবস্থা। সেই মনের যেমন গ্রন্থ যেখানে থাকে তাকে বলা হয় গ্রন্থাগার, আর মন যেখানে থাকে মনকে বলা হয় বাসনাগার। সেইটা প্রভু এই চাওয়াটা মিটিয়ে দাও রাধে, আর তোমার কাছে কি চাই না, করুণা করো রাধে, যাতে তোমার চরণে আমরা দাস হতে পারি। হরে কৃষ্ণ। আমরা রাধা তত্ত্বের যে গুরু ব্যাখ্যা আমরা শুনলাম, এবং সত্যিই তো এই ব্যাখ্যা থেকে যে কথাটা প্রথমে উঠে এলো যে যদি ঈশ্বরকে ভগবানকে আমরা পেতে চাই তাহলে রাধাকে স্মরণ করতে হবে, রাধার মধ্য দিয়ে কৃষ্ণের প্রাপ্তি, রাধার যে গুরুত্ব, রাধার যে মাহাত্ম্য, রাধার যে আধ্যাত্মিক তাৎপর্য, আধ্যার তত্ত্ব খুব সুন্দরভাবে আমাদের ব্যাখ্যা করলেন। এবং আমরা ভালো করে জানি এই স্বল্প পরিসরে এত বড় একটা তত্ত্ব ব্যাখ্যা করা সত্যিই দুরূহ ব্যাপার, কিন্তু যেভাবে আমাদের রাধার চিত্রটা উন্মোচিত করলেন তাতে সত্যিকারে আমরা অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম, এবং আগামী দিনে আমাদের যে জ্ঞানের পরিধি কিছুটা বিস্তৃত হলো। আমরা চেষ্টা করব এই পরিধিকে সামনে রেখে আগামী দিনে এগিয়ে যেতে। আমরা বিরতিতে যাব, বিরতি যাওয়ার আগে আমরা একটি ভক্তিগীতি শুনে নেব, ভক্তিগীতি শোনার পরে আমরা একটি বিরতি নিয়ে নেব। রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, বর্ষা নীলে দোল কি মুখে, রাধে রাধে বল, বর্ষা নীলে দোল কি মুখে, রাধে রাধে বল, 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 বর্ষা নীলে দোল কি মুখে, রাধে রাধে বল, বর্ষা নীলে দোল কি মুখে, রাধে রাধে বল, রাধে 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 জয় শ্রী রাধে, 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 রাধে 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 জয় শ্রী রাধে। ধাম রঙ্গিলা শ্রী বর্ষানো, ধাম রঙ্গিলা, ধাম রঙ্গিলা বেজে ধাম রঙ্গিলা, রাধে হে অনমোল কি মুখে, রাধে রাধে বল, রাধে হে অনমোল কি মুখে, রাধে রাধে বল, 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 বর্ষানে মেডোল কি মুখে, রাধে রাধে বল, বর্ষানে মেডোল কি মুখে, রাধে রাধে বল, ব্রহ্মা জল পর্বত মন ভায়ো, ব্রহ্মা জল পর্বত মন ভায়ো, রাধে করিত কিলো কি মুখে, রাধে রাধে বল, রাধে করিত কিলো কি মুখে, রাধে রাধে বল, রাধে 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 রাধে, রাধে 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 জয় শ্রী রাধে, রাধে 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 জয় শ্রী রাধে, রাধে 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 জয় শ্রী রাধে, রাধে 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 রাধে, রাধে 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 রাধে। ব্রজ কি গলিয়ন মোহন খেলে, মোহন খেলে সাঁওরিয়া খেলে, ব্রজ কি গলিয়ন মোহন খেলে, মোহন খেলে সাঁওরিয়া খেলে, আর গোয়ালন কাটো কি মুখে, রাধে রাধে বল, আর গোয়ালন কাটো কি মুখে, রাধে রাধে বল, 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 বর্ষানে মেডোল কি মুখে, রাধে রাধে বল, বর্ষানে মেডোল কি মুখে, রাধে রাধে বল, গহবর বনকি লতা পতন মে,
रहवर वने खेलता पतन में पक्षी बोले राधे बोल के मुख से राधे राधे बोल पक्षी बोले राधे बोल के मुख से राधे राधे बोल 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 बरसाले में डोल कि मुख से राधे राधे बोल बरसाले में डोल कि मुख से राधे राधे बोल बरसाले में डोल कि मुख से राधे राधे बोल। এখন আমরা একটি বিজ্ঞাপন বিরতি নিয়ে নেব। বিজ্ঞাপন বিরতির পর আবার আমরা আলোচনায় ফিরে আসব, সঙ্গে থাকবেন। এখন একটি বিজ্ঞাপন বিরতি নিচ্ছি আমরা। নমস্কার। বিরতির পর
আমরা আবার রাধা তত্ত্বে আলোচনায় ফিরে এলাম। দেখুন, রাধা হলেন ভক্ত শ্রেষ্ঠ। একজন ভক্ত ভগবানকে পেতে গেলে ঠিক কতখানি ত্যাগ ও কৃচ্ছ সাধন করবেন, তাই আসলে রাধারানী দেখিয়েছিলেন। এই তত্ত্বে আমরা এও দেখি যে ভক্তের ভালোবাসার কাছে স্বয়ং ভগবান ছোট হয়ে যান। তাই কৃষ্ণকে পেতে গেলে আগে রাধারানীর কৃপা লাভ করতে হবে। তাই কৃষ্ণের নাম উচ্চারণের আগে রাধার নাম উচ্চারণ করলে আমাদের মনোবাসনা পূর্ণ হয়, সিদ্ধ হয়। কারণ গীতাতে স্পষ্ট বলা আছে, শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, শুদ্ধ ভক্তের কাছে তিনি স্বয়ং আত্মবিক্রয় করে থাকেন। রাধারানী হলেন সাক্ষাৎ প্রেমের মূর্ত বিগ্রহ। শুধু জ্ঞান দিয়ে কৃষ্ণের প্রাপ্তি সম্ভব নয়। ভক্তের অন্তর প্রেমের বিগলিত না হলে শুধু জ্ঞান দিয়ে কৃষ্ণকে পাওয়া যায় না, কৃষ্ণের প্রাপ্তি ঘটে না। রাধাই কৃষ্ণকে পাওয়ার মাধ্যম, আবার রাধাই কৃষ্ণের শক্তি, আরাধ্য দেবতা। আমরা এই ব্রেকের আগে আলোচনায় শুনলাম রাধার মাহাত্ম্য, রাধার শক্তি, রাধার আধ্যাত্মিক তাৎপর্য এবং কৃষ্ণকে পাওয়ার রাধায় যে মাধ্যম, তার ভক্তি, রাধার প্রেমের মধ্য দিয়ে কৃষ্ণকে পাওয়ার যে পাওয়া সম্ভব, সেই আলোচনার মধ্য দিয়ে আমাদের উঠে এলো। সেই আলোচনাকে সামনে রেখে আবার আমরা দ্বিতীয় পর্যায়ে রাধা তত্ত্বের ব্যাখ্যা আমরা শুনব। আসুন তার আগে আমরা একটি ভক্তিগীতি শুনে নিই। ভক্তিগীতির পরে আমরা আবার রাধা তত্ত্বের আলোচনা চালিয়ে যাব। मैंने रटना लगाई राधा नाम की, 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 मैंने रटना लगाई राधा नाम की।
नाम की मैंने रटना लगाई राधा नाम की मैंने रटना लगाई राधा नाम की मैंने रटना लगाई राधा नाम की আমরা অসাধারণ একটি ভক্তিগীতি শুনলাম, রাধাষ্টমী, রাধার নাম হচ্ছে, রাধার তত্ত্বকথা হচ্ছে, রাধার আধ্যাত্মিক তাৎপর্য ব্যাখ্যা হচ্ছে আমাদের এই পাঠচক্রের মধ্য দিয়ে। আমাদের যে প্রথম পর্যায়ে আলোচনা, সেখানে আমরা রাধার গুরুত্ব, রাধার মাহাত্ম্য সম্বন্ধে অনেকখানি জানলাম। আসুন এই ভজনকে সামনে রেখে আবার আমরা আমাদের দ্বিতীয় পর্যায়ে আলোচনা শুরু করি। আলোচনা শুরু করছেন আমাদের পাঠচক্রের প্রবচক শ্রীমদ জসমের সিংহ। ভারত পুরাণে উল্লেখ আছে, সত্যং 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 পুনঃ সত্যং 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 পুনঃ সত্যমেব পুনঃ পুনঃ বিনা রাধা প্রসাদেন মত প্রসাদও ন বিদ্যতে। শ্রীকৃষ্ণ বলছেন, আমি দৃঢ় সত্য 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 করে বলছি যে রাধার প্রসাদ, রাধার অনুগ্রহ বিনা আমার অনুগ্রহ তুমি পাবে না। নারদ পুরাণের উল্লেখ আছে যে কৃষ্ণ যদি সূর্য হয় তাহলে রশ্মি তার প্রকাশ হচ্ছে রাধা, কৃষ্ণ যদি চন্দ্র হয় তাহলে তার কিরণ হচ্ছেন রাধা, এক অঙ্গাভির জড়িত। তাকে যদি আমরা, রাধাকেই যদি কৃপা করেন তবেই আমরা কৃষ্ণকে পাওয়া আমাদের সহজলভ্য। যার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধে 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 কোটাল হয়ে রাধে রাধে বলেছেন। আর এদিকে রাধে রাধা কি বলছেন, রাধিকা বলছেন, দেখ সখী, হ্যাঁ আমি কি জানিস, গোকুল নগরে আমার বধূরে সবাই আপনা বাসে, হাম অভাগিনী আপন বলিলে দারুণ লোকেতে হাসে। বলছি গোকুল নগরে আমার বধূরে সবাই আপন বাসে, সবাই ভালোবাসে, মা যশোদাও ভালোবাসে, নন্দলাল ভালোবাসে, শ্রীদাম সুদাম বসুদান সবাই ভালোবাসে, গোপ নারী সকল ভালোবাসে, তোরা ভালোবাসিস, কিন্তু আমি ভাসলেই লোকে কানাকানি করে। বলছে রাধে তুইও জানিস, ললিতা বলছে রাধে তুইও জানিস তোর ভালোবাসাটা কী, আশ্লিষ্য বা পাদরতম বা পিনষ্ট মম অদর্শনা হেতু মম অদর্শন মর্মাহত কর দো বা যথা তথা বিদ্যাতু লম্পট মত প্রাণনাস্তু সয়ব না পড়া। বলছে আমি কৃষ্ণ পদদাসী দেহ সুখরাসী, আলিঙ্গিয়া করে আত্মসাত কিবা না দে দর্শন জারেন আমার তনুমন, তবু দেহ মোর প্রাণনাথ সুখিয়ে সোন মনের নিশ্চয় আমার দুঃখ দিয়া মারে কিংবা অনুরাগ করে, তবু মোর প্রাণেশ কৃষ্ণ আর কেউ নয়। তো সেই কৃষ্ণ সুখের তাৎপর্যই যে তুই কৃষ্ণ কী করে সুখ হবে, তার জন্য তুই সব ত্যাগ করেছিস, আমরা তো সেই ত্যাগ করতে পারিনি সেই জন্যে লোকে হাসে। তুই তো ত্যাগ করেছিস সব ধর্ম, সর্বধর্মান পরিত্যাজং মামেকং শরণং ব্রজ, এইটাই তো তুই সত্য করেছিস। তোর কৃপা সবাই জানে বৃন্দাবনে, তোর কৃপা ছাড়া বৃন্দাবনে কেউ উদ্ধার হবে না। বলছে 1888 সাল 12ই আগস্ট স্বামী বিবেকানন্দ বৃন্দাবন গেছেন, তখন জনবিরল রাস্তা, বাগান, সব দিকে জঙ্গল, তুনি যাচ্ছেন, প্রচণ্ড খিদে পেয়েছে,
উনি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছেন, এত খিদে পেয়েছে মনে হচ্ছে প্রাণ ত্যাগ হয়ে যাবে। তখন একজন পুরুষ এসে উপাদেয় খাবার দিয়ে অন্তর্ধান হয়ে গেলেন আমাদের বিবেকানন্দের হাতে। তো বিবেকানন্দ সেই প্রসাদ গ্রহণ করে যখন গেলেন রাধাকুণ্ডে পৌঁছালেন, তো রাধাকুণ্ডে তখন সন্ধে হয়ে গেছে। তখন ভাবলেন যে এই সময় আমি একটু রাধাকুণ্ডে স্নান করে নিই। খালি একটাই কৌপিন ছিল, একটা বস্তা কৌপিন খুলে সন্ধ্যাবেলায় তিনি জলে নেমেছেন। মানে জলে নেমে যখন উঠতে আসছেন দেখছি যে কৌপিনটা নেই, বাঁদরে নিয়ে চলে গেছে। তখন কি করবেন, তিনি আর উঠতে পারছেন না, মানে একটু অন্ধকার হয়েছে। বলছে এই রাধারানী কৃপা, তাই ওই অন্ধকারে রয়েছে, অন্ধকারে হেঁটে হেঁটে যাচ্ছেন। তখন একটা পুরুষ এসছেন সামনে, না হচ্ছে যে তাকে অনেকগুলো মানে বস্ত্র দিয়ে গেলেন, কৌপিন দিয়ে গেলেন, এনে অন্তর্ধান এলেন। রাধা আবার ঘুরে এলেন বিবেকানন্দ, এসে পরে দেখছেন যে সেইখানেই কেউ যেন স্ত্রী করে দিয়েছে, কেউ যেন স্ত্রী করে তার কৌপিন আর তার সমস্ত বস্ত্র ওইখানে আরও বস্ত্র রেখে দিয়েছেন। তখন তিনি রাধার কৃপা উপলব্ধি করলেন। তো তার মতো সন্ন্যাসী তিনিও তখন তার কৃপা উপলব্ধি করতে পারছেন, রাধারানী কৃপা। এক শৃগাল জল খাচ্ছে। জল খেতে তখন গোপ বালকরা তাকে তাড়া করেছে। তাড়া করতে করতে যখন এক শৃগালটা একটা গর্তে পড়ে গেছে, তখন গোপ বালকরা করেছে কি যে ওকে ওইখানেই আগুন দেওয়া পাতা টাতা দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। তো শৃগালটা উঠবার চেষ্টা করেছে, কিন্তু ওখানে আগুনে পুড়েই শৃগালটা মারা গেল। তখন ললিতা যে বলে রাধারানীকে বললো, রাধায় যে এই যে একটা ঘটনা ঘটেছে বৃন্দাবনে, বলিস কি? তাই তুই নিয়ে আয় শিয়ালকে আমার কাছে, আমি এই সহ্য করতে পারবো না, আমি থাকতে বৃন্দাবনে কষ্ট, সে নিয়ে আয়। তখন সেই শৃগালকে নিয়ে এলো, নিয়ে এসে তাকে রাধে নতুন জীবন দিয়ে দাসী রূপ দিল। সেই জায়গাটার নাম হচ্ছে শিবাখোর, ভানুখোর। ওইখানে এখন ওইখানে রাধাকুণ্ডে যত মৃতদেহ হয় ওইখানে পোড়ানো হয়, যে ওইখানে মরলে রাধা দাস্য পাওয়া যাবে, এমনি অপূর্ব রাধার কৃপা। সেই ভগবান এটাই বলছেন ঋগ্বেদে, রাধায় যস্যা রাধা, রাধায় যস্যা রাধা, মানে যে রাধা সব দিনক্ষণ দেখে না, সব সময় আমার চিন্তন করে, আমার আমার অনুক্ষণ সবসময় সে আমার নাম করে, সবসময় করে, সেই হচ্ছে রাধা। আর পরে বলছেন আরাধ্যই বয় মায়া, আর আমি যার সবসময় নাম করি, যার চিন্তন করি, অনুক্ষণ যার কথা চিন্তা করি, তার ভালো কী করে ভালো চিন্তা করি, সেই হচ্ছে আমি। আমি একে অপরে পরিপূরক, রাধা বিনা কৃষ্ণ নেই আর কৃষ্ণ বিনা রাধা নেই। বলছে কী করে হবে, বলছে ওই বাঁশিটা হচ্ছে আকসি, ওই বাঁশি হচ্ছে আকসি, মানে ওই প্রেমের কথা মুখে বলা যায় না, মনের কথা, তো সেই বাঁশিটা হচ্ছে আকসি, বাঁশি দিয়েই তার পরমের কথা বলেছেন। প্রণয়ের মুখ ভাষা, প্রণয়ের মুখ ভাষা যেন আঁখি নেই, আঁখি আছে তাতে, যেন দিন নেই রাত নেই, আছে শুধু রাত জাগা, এইটা হচ্ছে প্রণয়ের মুখ ভাষা। এই সেই ভাষাটাই রাধারানী তার চির জীবনে দেহতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যে দেখো রাধে বলছে, ললিতা বলছে দেখো আমি যাতে আমার বধূর যেন নিঃশ্বাসে কষ্ট না হয় সেই জন্য আমি স্বর্ণের নোলক পরি। আমাকে দুর্বাসা এসি অমৃত হস্তা বলেছেন, আমি প্রত্যেক দিন সূর্য পূজায় যাই আর তার জন্য রান্না করি নন্দালয়ে, যে আমার বধূর যেন কিছু ক্ষতি না হয়। এখান এই এইটাই এইটা হচ্ছে ভাব, কৃষ্ণ সুখ তাৎপর্যই তার হচ্ছে বিধান। আলিঙ্গিয়া করে আত্মসাত, আমি কৃষ্ণ পদ দাসী, দেহ সুখ রাশি, আলিঙ্গিয়া করে আত্মসাত, কিবা দর্শন অদর দর্শন না দেন, জানেন আনার তো জানেন আমার তনুমন, তবু সেও মোর প্রাণনাথ আর কেউ নয়। এই যে ভালোবাসা, এইটাই রাধারানী কৃষ্ণকে পাওয়ার, কাকে তাকে কী করে পাওয়া যাবে, তাই সেটাই শিখিয়েছেন। সেইটাই হচ্ছে অকৈতব, মানে ছলনা নয়, সেখানে ছলনা বলে কোনো জিনিস নেই, অকৈতব, অকৈতব ভাব আর নিষ্কাম ভাব, এই প্রেম রস, এই দুটি যদি আসে আমাদের জীবনে, তবেই আমরা রাধারানীর চরণ খুব তাড়াতাড়ি লক্ষ্য করবো। আর রাধারানীর চরণ লাভ করলে আমরা কৃষ্ণের চরণে, রাধারানী আমাদেরকে পৌঁছে দেবে, যার জন্য আমরা বলি রাধে রাধে শ্যাম মিলাদে, রাধাই একমাত্র শ্যাম মিলাবে, কারণ কোটাল হয়ে রাধে রাধেই তিনি বলি বলেছেন, রাধার প্রেম কিরি স্বরূপ তিনি বৃন্দাবনে সেইটাই করে বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই একই আত্মা ধরে সেই নিয়ে আমাদের আবার মধ্যে এলেন এখানে, কারণ প্রেম যখন উচ্ছল হয়ে গেল, বেশি বেড়ে গেল, তখন গৌর রূপে এলেন আস্বাদন করতে। আরও যখন বেড়ে গেল, গৌর বারবার আসেন, কারণ আরও যখন প্রেমের উচ্ছ্বাস বেড়ে যায় তখন আবার গৌর আসেন,
কারণ রাধার প্রেম তার এত সোজা নয়। রাধার প্রেম আমাদের রাধা তত্ত্ব জানা, রাধার প্রেমকে জানা, তাকে তিনি যদি কৃপা করেন তবেই তিনি তা তবেই আমরা জানতে পারবো। আর তার কৃপা জানতে হলে তার চরণ রেণু মাথায় নিতে হবে। হ্যাঁ, ঘষি ঘষি রাঙা পায় আলতা লাগায় তায়, ঘষি ঘষি রাঙা পায় আলতা লাগায় তায়, বচয়ে মনে রহরসে আর রচয়ে বিচিত্র করি, হৃদয়ে চরণ ধরি তলে লিখে আপনার নাম, নিজের নাম লেখে রাধার রেণুকে তার রেণু তুমি সম্বল করো। কি করে সম্বল? লোকে আমায় কলঙ্কি বলে তাতে নাই দুঃখ, তোমার লাগি কলঙ্কের হার গলায় পরিতীয় সুখ। রাধা বলছেন আমার দুঃখ নেই, লোকে আমায় কলঙ্কি বলে তাতে আমার একদম দুঃখ নেই, তোমার লাগি কলঙ্কের হার গলায় পরিতীয় সুখ। তার জন্য আমাদের যদি কৃষ্ণ কলঙ্ক বলে কৃষ্ণের দিকে যাচ্ছ, লোকে অনেক সমালোচনা করলে তাতে দুঃখ করো না, তাতে রাধার চরণ ধরো, রাধার কাছে শিক্ষা নাও, রাধার কাছে শিক্ষা নিয়ে তবে তুমি কৃষ্ণকে পাবে, তবে তুমি জানতে পারবে। তত যতদিন না রাধা জানাবে ততদিন আমরা তার আস্বাদন করতে পারবো না। যাতে রাধার চরণ রেণু নাও, কী করে নেবে? বলছে একটাই উপায়, মোর রূপে আপ্যায়িত এই ত্রিভুবন, শ্রী রাধার সৌন্দর্য হরে আমার নয়ন, মোর বংশী গীত আকর্ষয়ে ত্রিগণ ত্রিভুবন, শ্রী রাধার বচন হরে আমার শ্রবণ, মোর গন্ধে জগৎ সুগন্ধ, মোর চিত্ত প্রাণ হরে শ্রী রাধার অঙ্গগন্ধ, আর মোর রসে জগৎ সরস, মোর চিত্ত প্রাণ হরে শ্রী রাধার অধর রস আমা করে বস, মোর স্পর্শে জগৎ কোটিন্দু শীতল, শ্রী রাধার স্পর্শ আমায় করে শীতল। বলছে আমি চিন্ময় পূর্ণতত্ত্ব, পূর্ণ আনন্দময় আমি চিন্ময় তত্ত্ব, শ্রী রাধার প্রেম আমায় করে উন্মত্ত, কি জানি রাধার প্রেমে কি আছে বল, যে প্রেমে আমায় সদা করে বিহল, রাধিকার প্রেমে না জানি কি আছে বল, যে প্রেমে আমার সদাই করে বিহল, রাধিকা আমার প্রেম গুরু আমি শিষ্য নট, সে যেমন নৃত্যে করায় সেই নাচে উদ্ভট। এই হচ্ছে রাধিকা, তার চরণ নাও, তার চরণ আশ্রয় করো, তাইলে তুমি শ্রীকৃষ্ণ পাবে। আর রাধিকা হচ্ছেন বহুত করুণাময়ী, কৃপাময়ী, দয়াময়ী, সেই জন্যে কৃষ্ণ বলেছেন তাকে ধরো, আমাকে তুমি তাড়াতাড়ি পেয়ে যাবে। তাকে পাওয়ার একমাত্র উপায় প্রেম, ভালোবাসা। হরে কৃষ্ণ। আমরা রাধা তত্ত্বের দ্বিতীয় পর্যায়ে আলোচনা শুনলাম এবং রাধার যে চরিত্রের বৈশিষ্ট্যগুলি আমরা এখানে পেলাম, এক ভক্তির মূর্ত প্রতীক, মায়ার মূর্ত প্রতীক, ভালোবাসার মূর্ত প্রতীক রাধা, এবং তার মধ্য দিয়ে কৃষ্ণের প্রাপ্তি সম্ভব। জসমের সিংজি আমাদেরকে খুব সুন্দর ব্যাখ্যা করলেন যে কৃষ্ণের প্রাপ্তির রাস্তাগুলি কী কী, এবং তার মধ্যে অন্যতম সহজতম রাস্তা হচ্ছে আগে আমি রাধাকে, রাধার প্রাপ্তি, রাধার প্রাপ্তির মধ্য দিয়ে আমরা আমাদের কৃষ্ণের প্রাপ্তি, কৃষ্ণকে আমরা লাভ করতে পারি। যাই হোক, আমরা আমাদের আজকের পাঠচক্রের আলোচনায় প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এরপর আমরা একটি, যেমন প্রতিবারের না, এবারও একটা ভক্তিগীতি শুনবো এবং ভক্তিগীতির পর মধ্য দিয়ে আজকে অনুষ্ঠান আমরা এখানে শেষ করবো। আসুন আমরা একটি ভক্তিগীতি শুনে নিই। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বলো বরসানে বাণী কি জয় জয় জয়, বলো বরসানে বাণী কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, প্রাণ প্যারি কি জয়, সুকুমারী কি জয়, প্রাণ প্যারি কি জয়, সুকুমারী কি জয়, বলো মন মোহিনী কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, ব্রজরানী কি জয়, সুখদানী কি জয়, ব্রজরানী কি জয়, সুখদানী কি জয়, বলো রাঘল কিশোরী কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
श्यामा गौरी की जय, अति भोरी की जय, श्यामा गौरी की जय, अति भोरी की जय, बोलो लाडली श्यामा की जय, जय जय राधा रानी की जय, महारानी की जय, राधा रानी की जय, महारानी की जय। नथ बारी की जय, रूप बारी की जय, नथ बारी की जय, रूप बारी की जय, बोलो स्वामिनी राधा की जय, जय जय राधा रानी की जय, महारानी की जय, राधा रानी की जय, महारानी की जय, बोलो बरसाने वाली की जय, बोलो बरसाने वाली की जय, जय जय राधा रानी की जय, महारानी की जय, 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 बोलो बरसाने वाली की जय, जय जय बोलो बरसाने वाली की जय, जय जय राधा रानी की जय, महारानी की जय, राधा रानी की जय, महारानी की जय, राधा रानी की जय, महारानी की जय।